কি হয়েছে বন্ধু? আমার দীর্ঘদিন ধরে এইখানটাতে ব্যথা হয়, ঘাড়ে ব্যথা হয়, ঘাড় ব্যথাটা হাতে চলে আসে, হাতগুলো টিস টিস করে, তারপরে কোমরে ব্যথা। তো কোনো ভারী ভারী জিনিস তুলিস নাকি? না না, ভারী জিনিস কোনো তুলি না। ভারী জিনিস তো না, মানে কম্পিউটারে বসে কাজ হতো যা। কম্পিউটারে বসে কাজ হতো, তারপর দীর্ঘক্ষণ ধরে বসে থাকার হয়তো কারণ হয়ে দাঁড়িয়েছে এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এমনি ঘরে কি কোনো এমনি মানে কোনো পাথর ছুঁড়ে বা কোনো কিছু কভার জোরে টানা এমনি কিছু হয়েছিল কি? না, কিছুই হয়নি, এরকম কিছু কিছুই বোঝা যাচ্ছে না। না। অটোমেটিক্যালি ব্যথাটা শুরু হয়েছে। অটোমেটিক্যালি নিজে নিজেই ব্যথাটা শুরু হয়েছে। আচ্ছা। আমি ওইখানে ডিস্ট্রিক্ট হসপিটালে কাজ করার সময় বিভিন্ন রকম ডিস্ট্রিক্ট হসপিটাল মানে কোন জায়গায়? আসানসোল আসানসোল এমএলএ হসপিটাল, যেটা জেলা হসপিটাল, সরকারি হসপিটাল। হ্যাঁ। ওইখানে মোটামুটি 3-4 বছর কাজ করেছি। সেই তখন থেকে আমার প্রবলেমটা শুরু হয়েছে। তো ওইখানকার যে অর্থোপেডিক ডাক্তার আছে, ওই ডাক্তারগুলোকেও দেখিয়েছিলাম, কিন্তু ওরা এক্সরে করে আর ওই কিছু মেডিসিন দেয়, কিন্তু ওই মেডিসিনে কাজ হয় না। আচ্ছা। তারপরে প্রথমে ব্যথাটা কম। কি সব সময় দাঁড়িয়ে থাকলে ব্যথা হয় না বসে থাকলেও ব্যথা হয়? এখন যেমন বসে আছে এখন ব্যথা হচ্ছে? বসে থেকে দাঁড়িয়ে থেকে কোনো ইয়ে নেই, ব্যথাটা শুরু হলে হতেই থাকে। শুরু হলে হতে মানে কোনো যে বসে আছে বলে ব্যথা হলো বা দাঁড়িয়ে অনেকক্ষণ আছে বলে ব্যথা হলো তেমন কিছু না। না, আর আরেকটা এর বিশেষ লক্ষণ হচ্ছে কি, চলতে গেলে মোটামুটি চলতে গেলে মনে হয় আমি আনব্যালেন্স হয়ে যাচ্ছি, মানে আনব্যালেন্স হয়ে যাচ্ছি। তো মাথা ঘুরায় প্রচন্ড। ওই ব্যথাটা এই সাইডে চলে আসে, এই ব্রেস্ট বোন গুলো আছে না, ব্রেস্ট বোন, এই পাঁজরগুলোতেও ব্যথা হয়। আচ্ছা, ওই বাঁ দিকে হয়? বাঁ সাইডে। আচ্ছা আচ্ছা, বাঁ সাইডে ব্যথা হয়। তার জন্য আমি মানে ইসিজি করা হয়েছে? ইসিজি, ইকো, তারপরে ওরা কিছু না, কিছুই নেই। ইকো করেছি, ইসিজিও করেছি, ট্রেডমিল টেস্টও করেছি, স্ট্রেস টেস্টও করেছি। তারপর আরেকটা যেটা মনে করছিলাম যে হার্ট যদি ব্লক হয়ে গেছে, তার জন্য আমি সিটি এনজিও করোনারি দুর্গাপুর হেলথ করিয়েছি। সবকিছু নরমাল। আচ্ছা। তার সত্ত্বেও কিন্তু ব্যথাটা হয়। আপনার পটি পরিষ্কার হয় না মনে হয়? না, পায়খানা মোটামুটি 2-3 বার হয়, তবে মানে আরেকটু উঁচু হলে ভালো হতো। একটু খেলে পেটটা ভার হয়ে থাকে, তারপরে মানে গ্যাস। হ্যালো, আমি কাইরোপ্র্যাক্টর বিপ্লব কুমার। বর্তমানে আমি কালনা এরিয়াতে আছি, তো আসানসোল কালনা এরিয়া। তো বর্তমান ভিউয়ার্স এনার কেস হিস্ট্রি শুনলেন এবং এনার কিছুই এমন ভারী জিনিস তুলেনি, কম্পিউটারে কাজ করেন এবং কোনো ভারী জিনিস তোলা বা কোনো পাথর ছুঁড়া বা কিছু করেনি, অথচ এনার ব্যথা হচ্ছে। তো যেটা আমি যা দেখছি এনার এক্সরে বা এমআরআই, পশ্চার এনার কেয়ার নেই, মানে ঠিকভাবে বসেন না, ব্যাক রেস্ট কিছু খাস থাকে না, এবং সবথেকে বড় ইম্পর্টেন্ট যে যা খায় পটি পরিষ্কার হয় না। তো এটা ভিউয়ার্স, এটা যে কারো হতে পারে যদি পশ্চার কেয়ার না থাকে আর পটি পরিষ্কার যদি না থাকে। তো এখন আমি ভিউয়ার্স চেষ্টা করছি কি করতে পারি। আপনি এক কাজ করুন, এদিকে মাথা করুন, ওদিকে পা শুয়ে করুন, এখানে বুঝতে পারুন। ভিউয়ার্স, আমি এনার সার্ভাইকাল এরিয়ার বোন যা দেখছি ঠিক অ্যালাইনমেন্ট নেই, উঁচু নিচু হয়ে আছে। এটাকে আমি ফার্স্ট অ্যালাইনমেন্ট সেট করব। হ্যাঁ, আপনি কিচ্ছু করবেন, আপনি কিচ্ছু না, আপনি ঘুম ঘুরাবেন না, রিল্যাক্স বাবু। পাথরটা ধরো, চেপে ধরো। ঘোরান, একটা ঘোরান,
ঘুরেন, এদিকে ঘুরেন, এদিকে এদিকে। রিল্যাক্স লাগছে? ঠিক আছে ঠিক আছে। বুঝছি, রুটিনটা ব্যথা লাগছে না? ব্যথা লাগছে সামনের দিকে, আগের দিকে, একটু আগের দিকে করুন। হ্যাঁ, ওইখানটাতে এই যে উঁচু হয়ে আছে না, এগুলো সব না কিছু করবি ব্যথা আপনি ওইখানটাতেই ব্যথা করছে। এই জায়গাগুলো ব্যথা হয় না? দু সাইডে, দু সাইডে ব্যথা হয়। ঠিক আছে, চিত্রে শুনতে একটু ভাঁজ করুন। মাথাটা সোজা রাখুন। লম্বা শ্বাস নেন। এই দিকে প্রবলেমটা বেশি। লম্বা শ্বাস নেন। ছোট এবার ঠিক হয়ে যায়। এ বলুন শ্বাস নেন। চল আবার চলুন, আবার চলুন, আবার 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 একটু এদিক সরুন। বাস বাস বাস। এসে বলো এটা তুলো, বাস বাস। হ্যাঁ তুলো, লম্বা শ্বাস ছাড়। লম্বা শ্বাস। হ্যাঁ এবার তো তুলো। হ্যাঁ স্যার, হ্যাঁ এই ভাঁজ করবে না, হাঁটুটা ভাঁজ করবে না, সোজা রাখবে। হ্যাঁ এই হাঁটুটা নিচে রাখো, তোমার হাঁটুটা নিচে রাখো। বাস বাস। লম্বা শ্বাস। আবার আবার ছেড়ে দে। এবারে যেখানে ব্যথা বলছে সেটা আমি প্রেস দিয়ে দিচ্ছি। হ্যাঁ কিন্তু আরামে শুনো, ব্যথা এখন কম লাগছে। এই জায়গাটা ব্যথা লাগছে। এইটা ব্যথা লাগে না? এইটা এইটা ওইটা বেশি, যেখানে হাত এইখানে বেশি লাগছে। লম্বা শ্বাস ছাড়। আবার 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 এটা এখানে রাখো। আবার দেন দেন। शाबाश। लंबा सांस। ওটাতে লাগছে। এইখানে লাগছে। আচ্ছা ঠিক আছে। लंबा सांस। আবার আবার এবার কম লাগছে। ঠিক আছে, একদিকে মাথা পরিষ্কার।
লক রাখবে, লক রাখ, লক রাখ, শরীরটা ঢিলা করে দাও, যেতে দাও, যেতে দাও, আরো বাস, লুজ লুজ রাখুন, এদিকে মাথা, এদিকে মাথা, আর একটু সামনে আসুন, আর সামনে আসুন, বাবু এদিকে চলে যান, আপনি কিছু করবেন, আপনি একদম পাশ লুজ, শরীরটা লুজ রাখুন, একদম শরীর লুজ, আপনি একদম শরীর লুজ লুজ লুজ, যেতে দিন, এটা লক রাখবেন না, যেতে আবার এবারে উঠে বসে না, লুজ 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 লুজ, আপনি কিচ্ছু বলবেন না, লুজ লুজ, এবার আপনি দেখেন কি করলে আপনার ব্যথা হচ্ছে, সেই ব্যথা দেখুন হেঁটে চলে যান। যে ব্যথাটা আপনার হচ্ছিল সেই ব্যথাটা দেখুন হচ্ছে কিনা। পেটে তো এমনি আমার ব্যথা হতো না, কিন্তু কি করলে ব্যথাটা আসতো? ব্যথা এখন সেরকম নেই, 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 তবে এগুলো ঘুরলে না ওগুলো একটু পেন থাকবে, এইখানটাতে ব্যথা করছে। ওগুলো ব্যথা থাকবে, ওগুলো তো আমি সেট করে দেবো। ঘুরুন ঘুরুন, ঘুরে দেখুন, ঘুরে দেখুন, মুভ করুন, মুভ করুন, হাঁটাচলা করুন। এটা করলে কিন্তু আমার ব্যথা কাটতো হচ্ছে না, ব্যথাটা কমে গেছে। আচ্ছা, এদিকে অতটা লাগছে না, এদিকে এইদিকে করলেও ব্যথা হতো না। আচ্ছা ঠিক আছে, ব্যথা কমে গেছে অনেকটাই। আচ্ছা তাহলে এক কাজ করুন, আপনি উপর হিসুন তো, উপর হিসুন করুন, আমি বলে দিচ্ছি, এইখানটাতে, এই জায়গাটাতে ব্যথাটা ফিল হচ্ছে, উপর হিসুন করুন। এইগুলো কিছু করা যাবে না? সব করবো, এগুলো সব করবো, উপর হিসুন করুন, উপর হিসুন, হ্যাঁ আরাম হিসুন, হাত পা, এই হাতগুলো পেছন দিন, হাতগুলো পেছন, পাটা সামনে রাখুন, পাটা সামনে, বাস ছেড়ে দিন, লুজ রাখুন, পা শুরু রাখুন, লুজ, আচ্ছা নিবাস, এনার কিন্তু হিপ জয়েন্টও নড়ে গেছে, এলভিস আপ ডাউন আছে, প্রবলেম লেফট সাইডের লেগটা ছোট হয়ে গেছে, বাঁ সাইডেরটা বড় হয়ে, সরি রাইট সাইডের লেগ ছোট হয়ে গেছে আর লেফট সাইডটা বড় হয়ে গেছে, এটা এলভিসের জন্য এটা হয়েছে। ঠিক আছে, আপনি এক কাজ করুন, এইদিকে মাথা করুন, এই সরি এইদিকে পা করুন, এদিকে মাথা করুন, ছোট হয়ে গেছে। আচ্ছা বাবা, তুমি কাঁধাটা ধরো তো, কাঁধাটা, হ্যাঁ আমি চিপ চিপ চিপি, হ্যাঁ আমি, হ্যাঁ আপনার উপরে উঠে যান, আপনি উপরে উঠে যান, বাস বাস বাস, ছেড়ে দিন।
দেখছেন একদম হালকা ছেড়ে দিন। আচ্ছা এদিকে আসুন, সরে আসুন, এদিকে রাখুন। লম্বা শ্বাস ছাড়ুন। চেপে ধরুন, হ্যাঁ পুরো চেপে না, আপনি আপনার বডি ওয়েট আমার উপর ছেড়ে দিন। ছেড়ে দিন। আবার পেছনে, হ্যাঁ হ্যাঁ এটা পেছনে কবজা করুন, এটা নামান, লম্বা শ্বাস নেন, ছেড়ে দেন। আবার ছেড়ে দেবো বাবু। দেখেন ওই ব্যথাটা আপনার লাগছে কিনা। দুটোই কাঁধা তুলুন, দুটোই কাঁধা তুলুন, অমনি না এইভাবে। লাগছে? একটু একটু লাগছে। তাও 100-তে কত বলবো, 70-80 আরাম পেলেন কি? এইখানে লাগছে, এই যে দাবলে। ওইটুকু জায়গা লাগছে, আর কোনো জায়গায় লাগেনি? না। আচ্ছা, মাথা সোজা রাখুন, হাত লুজ, হাত লুজ করলেন, জয়েন্ট করুন, লম্বা শ্বাস নেন, ছেড়ে দিন। আবার কম লাগছে, লাগছে তবে ওই দুটো হাত তুলুন। কেমন? এবারে ঘুরিয়ে দেখুন, গোল গোল ঘুরিয়ে দেখুন। হ্যাঁ, ক্লকওয়াইজ, এন্টি ক্লকওয়াইজ। ওই হাতটা, এটা তো খাটখট আওয়াজ ও করছে। খটখট হোক, ওই আওয়াজ, ওই হাতটা, হাত ফিরে আছে। ওইটা ফ্রি। মানে যে ব্যথাটা ছিল পুরো শরীরে, সেই ব্যথাটা এখন কেমন লাগছে দেখেন। পুরো শরীরে বলতে এই সাইডে ব্যথাটা ছিল। হ্যাঁ, এখন ওইটা কেমন লাগছে? এখন মোটামুটি ঠিক আছে। তাও 100-তে কত ঠিক আছে বলবো? 70-80 কত ঠিক আছে? কত অনুভব করছেন? 70-80 তো বলবো না, সবাই 60-65। 60-65-র মতন আরাম লাগছে। তার মানে ভিতরে একটা টিস ব্যথা আছে। হ্যাঁ, এখন একটা টিস ব্যথা আছে, ঠিক আছে। এই জায়গাটা, এইটা না? হ্যাঁ, এখানে দিয়েছেন, ওইখানে। लंबा सांस लें, चलो। अब लंबा सांस लें, चलो। देखो, हाथ तो तुले, हाथ तो घुरी, देखो। যে মুভমেন্টগুলোতে ব্যথা আসছে সেই মুভমেন্টগুলো করুন। কাপড় নিংড়ানো বা হাতে এমনি করে ধরা, পুরো মুভমেন্ট দেন, পুরো মুভমেন্ট দেন। করলে এইখানে তো লাগছে একটু। ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন। এই জায়গাটা মুভমেন্ট করলে এই জায়গাটা লাগছে। আচ্ছা, উপরে শুয়ে, উপরে শুয়ে দেবো। ওই দিক মাথা, হ্যাঁ, আমাদের চলে আসুন। হাত দুটো পেছনে, হাত দুটো পেছনে। এইবার দেখুন, উঠে যান। এমনিতে ব্যথা নেই, তবে দাবলে করছে। তাহলে তো করবে।
তো এই যে টেকনিক, এটা হলো কাইরোপ্র্যাকটিক টেকনিক। এটা বোধহয় প্রথমবার আপনার সাথে হলো। হ্যাঁ, এটা প্রথমবার হলো। মানে এই যে এইটাতে কি কোনো ওষুধের দরকার হয় না, কোনো চিরফাড়া করার দরকার হয় না। এটা ফার্স্ট টাইম আপনার সাথে হলো। তো এটা আপনি আমাকে কোথা থেকে দেখলেন, কি ডাকলেন? আমি মোবাইলে ইউটিউব থেকে দেখেছেন। কারণ বর্তমান ভিউয়ার্স, আমি কালনা গ্রামে আছি। কালনা গ্রামে এসেছি। কাল্লা গ্রামে এসেছি। তো গ্রামে এই বন্ধু এই প্রবলেম হয়েছে, উনি আমাকে ইউটিউব থেকে দেখে যেটা দেখেছেন বলছেন। তো আগে যে পেন ছিল, সেই পেনের থেকে এখন যে পেনটা আছে, যেটা আপনি অনুভব করছেন, যেটা টিপলে করে ব্যথা হচ্ছে পিন পয়েন্টে পার্টিকুলার জায়গাতে, মানে 170% আপনি রিলিফ পেয়েছেন। হ্যাঁ, আর ঠিক আছে, আপনার কিছু এক্সারসাইজ বলে দেবো, সেই এক্সারসাইজগুলো করলে 100% আপনি আরাম পেয়ে যাবেন। কিছু ডায়েট বলে দেবো, কিছু পশ্চার কেয়ার আপনাকে দেখিয়ে দেবো, সেটাতে আপনি 100% আরাম পেয়ে যাবেন। থ্যাংক ইউ।